হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। তো দেখুন, আমাদের মনেকে একটু খেলতে দিয়ে গেছিলাম যে ডালিয়ে তুই খেলা কর, বাইরে থেকে কাজগুলো করে আসি। তো আমি মনে করে এসে দেখি যে পড়ে গেছে হয়তো নিচে, কিন্তু না পড়িনি, ওর গলায় পড়ে নিয়েছি। আর ওইটাকে খুলতেও পারছি না, জ্বালাতন। আসো খুলে দিচ্ছি, মানা খুলে দিই, আসো আসো খুলে দিই, খুলে দিই। লাগবে, লাগছে, পেটটা লাগছে তো, কেমন আওয়াজ হচ্ছে দেখুন। বালাটায় কিচ্ছু রাখিনি, পাথরগুলো সব তুলে দিয়েছে, শুধু বড় বড় বালায়। এইটাকেও তুলে দিস, এটা দেখা যাচ্ছে, বদমাইশ। গলায় যেন পড়ে নিস না আবার, তোরই লাগবে তখন। এই দেখুন বালাটার এইখানটা, এই যে এটা পুরো বের করে ফেলেছিস, প্লাস্টিকটা দেখা যাচ্ছে। আর নিচেই কি ফেলেছে, নিচেই ফেলেনি। 30 মিনিটের ওপরে হয়ে গেল ও এইটাকে নিয়ে খেলা করছে, তার মধ্যে এই হাল করে ফেলেছে বদমাইশটা। ওই দিয়ে দাও আমাকে, দিয়ে দাও আমাকে, দিয়ে দাও, দিয়ে দাও। এটা নিয়ে আর খেলা করতে হয় না, আর খেলা করতে হয় না, টিনে ধরে আছে, থাক, আর খেলা করতে হয় না, ছাড়ো। আবার লেকেলে করবে, এই টিনে নিয়ে নিল। গলায় কেমন করে পড়েছিলে? হ্যাঁ, গলায় কেমন করে পড়েছিলে মানে? হ্যাঁ, আমি একবার পড়িয়ে দিই দেখি ও পড়ে কিনা। এইভাবে ও পড়েছিল মনে হয়। ভালোই তো লাগছে, পড়ে থাকো। বাইরে জোরে ঝড় উঠেছে, কালবৈশাখী ঝড়। দেশে ভালো ঝড়টা হবে, কিন্তু এটা রাজস্থান তো মনে হয় অত হবে না, হালকা ফুলকা ঝড় হয়ে একটু বৃষ্টি হয়ে থেমে যাবে। কি হলো, এটা গেলেই খেলা করবি? হ্যাঁ, ভালো লাগছে। এক পায়ে কি করে ধরে থাকে কি জানি। দাও, আমাকে দিয়ে দাও, থাক, আর নিয়ে খেলা করতে হবে না, অনেক হয়ে গেছে। তুমি ওই জানলায় বসবে, আসো, এটা এখানে রেখে দিই, তুমি জানলায় বসবে, আসো আসো, জানালায় বসবে, আসো। দেখুন এইটাকে এখানে রেখেছি বলে তাই ওইদিকে দেখে আছে। জানালায় বসবে, চলো মা, জানালায় বসবে, আসো আসো। আসবি না, চলো জানালায় বসবে, চলো, হাওয়া দিচ্ছে কি সুন্দর। আর কামড়েছিস কিনা, আবার মারবো। আসো আসো আসো, আসবে না, লে এটা নিয়ে খেলা কর, লে তো শান্তি হোক, এটাকে নিয়ে খেলা হোক। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের এরকম পাখি থাকলে এরকম চুড়ি নিয়ে খেলা করে কিনা। আমাদের মনে তো খেলা করতে চাইলে আর কিছু চায় না, ওর খাওয়া দাওয়া ডকে তুলে দেবে, ও শুধু এখানে খেলনা হলে হয়ে যাবে, সেটাকে কুচোবে, ভাঙবে, তোড়ফোড় করবে, তারপরে ও শান্তি হবে। এই পালকটা উঠে যাচ্ছে নাকি?
আচ্ছা ফেলে দিলি ওইখানে চলে আসছে বদমাইশ পালকটা এরকম বাইরে বেরিয়ে আছে দাঁড়িয়ে আছে তো এখন এরকম খেলা করেই যাবে বেশি বড় ভিডিও করলে হবে না আপনারা আবার দেখতে চাইবেন না বেশি বড় ভিডিও হয়ে গেলে তো ভিডিওটা এখানেই শেষ করলাম ভিডিওটি ভালো লাগলে আবার ফেলে দিয়েছে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন ততক্ষণে আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে